এই তো আমরা এখন তো সাতক্ষীরা বাসের কথা আর কি বলবো, নাই বলি। এই ব্রোজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন আমরা কোথায় আছি। হ্যাঁ, আমরা ইন্ডিয়াতে আছি, বাট ইন্ডিয়াতে কোথায় আছি সেটা আপনারা জানেন না। সো অবশ্যই সেটা আপনাদের জানার অধিকার আছে, ইন্ডিয়াতে কোথায় আছি। তো সেটা জানার জন্য চলেন আবার আমরা ঘুরে আসি একদম খুলনা থেকে যেহেতু আমরা আসতেছি, চলেন আমরা খুলনা থেকে আবার ব্যাক করি। আস্তে আস্তে আপনারা সবাই জানতে পারবেন। আমি যেদিন থেকে আমার নিজের বাইকটি কিনেছি তারপর থেকে আমি কখনোই নিজের বাইক ছাড়া আমি কোথাও যাই নাই। ইভেন আমি কখনোই অন্য কোনো ট্রান্সপোর্টে ইউজ করি নাই। আর আমার বাইক কেনা প্রায় 3 বছর হয়ে গেল। এই প্রথম আমার বাইক রেখে আমি অন্য কোথাও যাচ্ছি। ব্যাপারটা আসলে অনেক খারাপ লাগতেছে, কারণ বাইক ছেড়ে অন্য কোথাও যাইতে আমার অনেক খারাপ লাগে। আর এবারের ট্যুর দিতে যাচ্ছি আমি ইন্ডিয়াতে। যদিও ইন্ডিয়াতে প্রথম আমার বাইক নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, বাট নতুন যে রুলস করেছে সে রুলসে আমি ফার্স্ট টাইম আমি কখনোই বাইক নিয়ে যেতে পারবো না, কারণ পূর্বে আমি কখনোই বিদেশ যাই নাই। আর বিদেশ যাওয়ার অভিজ্ঞতা ছাড়া এখন আমি নিজের বাইক কখনো আমি নিয়ে যেতে পারবো না। সো এই কারণেই মূলত আমার নিজের বাইক ছাড়াই প্রথম আমি ইন্ডিয়া ট্যুর করতেছি। তো ইন্ডিয়াতে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই আপনাদের সঙ্গে বলবো, চলেন আস্তে আস্তে গল্প করব। আর এখন আমরা যাব গল্লামারি থেকে আমরা 0 পয়েন্ট থেকে দেন সাতক্ষীরার বাসে উঠে আমরা যাব ভোমরা বর্ডারে। তো খুলনা থেকে আপনার বেনাপোল দিয়েও যাওয়া যেত, কিন্তু আমরা বেনাপোল দিয়ে যাচ্ছি না, কারণ হচ্ছে বেনাপোলে নর্মালি অনেক ভিড় থাকে, অনেক কোলাহল থাকে। তো ভাবলাম ভোমরা বর্ডারটা অনেক ফাঁকা থাকবে, সো এই কারণে আর কি এদিক দিয়ে যাচ্ছি। তো আমার ইন্ডিয়া ট্যুর দেওয়ার কথা ছিল অনেক পরে, বাট আমি তো কখনোই বর্ডার ক্রস করি নাই। সো আমি অনেক ভয় পাচ্ছিলাম এবং অনেক টেনশনও হচ্ছিল। সে কারণে আমি ভাবলাম যে আমার একটা সিনিয়র ভাই আছে, উনি বেশ কয়েকবার ইন্ডিয়াতে গেছেন। সো ওনার কাছে গিয়েছিলাম রাত্রে। তো ওনাকে সব কিছু খুলে বললাম। তো উনি বললেন যে তুই যদি সকালে ঘুম থেকে উঠে যদি ইন্ডিয়া যেতে পারোস তাহলে আমি তোর সঙ্গে যাব। সো দেন যেই বলা সেই কাজ, আমি তো সকালে উঠে চলে আসছি। আর আমরা এখন সাতক্ষীরার বাসে। আমরা সকালে বের হয়েছিলাম 6:30টার দিকে। 6:30টার দিকে বের হয়ে আমরা সাতক্ষীরার বাসে উঠেছিলাম। বাসে উঠে তারপরে এখানে আসলাম। এখানে এসে খাওয়া দাওয়া করে তারপরে বর্ডারের দিকে যাচ্ছি। তো সাতক্ষীরা বাসের কথা আর কি বলবো, নাই বলি। এই জন্য মানুষ বাইকের দিকে আজ দিন দিন ঢুকে পড়তেছে। যাই হোক, এখন চলে আসছি বর্ডারে। এখন ইমিগ্রেশন করতে হবে। ইমিগ্রেশন করে দেন আমরা পার হয়ে যাব। যদিও খারাপ লাগতেছে, আবার ভালো লাগতেছে। তো ইমিগ্রেশনটা করি, দেন আবার ইন্ডিয়া যে আপনার সাথে কথা হচ্ছে। বাসে যখন আসতেছিলাম তখন বেশ খারাপ লাগতেছিল, বাইক মিস করতেছিলাম। তো ওই তো আজকের দিনই, কালকে ইনশাল্লাহ আবার বাইক ভাড়া নিয়ে ইন্টারন্যাশনাল রাইড হবে। এই তো আমরা এখন ওইদিকে নাই, আমরা এখন
বাংলাদেশ ক্রস করে ইন্ডিয়ার মাটিতে দেশের প্রথমবারের মতো, যদিও আমি প্রথমবারের মতো। আর আমার সঙ্গে আমার যাচ্ছে কোন দিকে ভাই, এদিক দিয়ে আমার সাথে আমার ভাই। এর আগে অনেকবারই ট্যুর করা হয়েছে, বাট কখনোই ব্লগে আসা হয় নাই, এই প্রথম ভাই। ঠিক আছে, যে ইমিগ্রেশনটা কমপ্লিট করি, মানে ওখানে পাসপোর্ট দেখাতে হবে, ইমিগ্রেশন মূলত শেষ। আর ট্রাকের সাউন্ডের জন্য কিছু শোনা যাচ্ছে না। আমরা গোজাডাঙ্গা থেকে মাহিন্দ্রা করে এখন যাচ্ছি বসিরহাটে। তো বসিরহাট থেকে ট্রেনে করে যাব বারাসাতে। আর মোটামুটি এটা প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ট্রেন জার্নি হবে। যখন আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে ফাঁকা ফাঁকা ফিল হচ্ছিল। এটা হওয়ার মেন কারণ হতে পারে যে জীবনের প্রথম আমি মানে বিদেশ ট্যুর করতে আসছি, আবার দেশের প্রতি মায়া মমতা ভালোবাসা সেখান থেকে হতে পারে। তো যাই হোক, আপনারা যখন এই এলাকায় মানে গোজাডাঙ্গা বা ওয়েস্ট বেঙ্গলে এই রিজিয়নে আসবেন, তখন এদের কৃষ্টি কালচার ল্যাঙ্গুয়েজ সবই তো আমাদের মতোই। সো আপনার কাছে ফিলই হবে না যে আপনি অন্য কোনো দেশে চলে আসছেন। বাট তারপরে ইন্ডিয়ানদের কাছে আপনি একটা ফরেনার, একটা বাংলাদেশি। ইন্ডিয়াতে ম্যাক্সিমাম ট্রেনই এখন ইলেকট্রিক ট্রেন, সো এগুলো বেশ স্পিডেই চলাচল করে। আমরা যে বসিরহাট স্টেশনে দাঁড়াইছিলাম, সেই স্টেশনে প্রায় 5 মিনিট পর পর লোকাল ট্রেন আসে। সো এখান থেকে এবং প্রত্যেকটা স্টেশনে এই ট্রেনগুলো 1 মিনিটে বেশি স্টে করে না। আর ট্রেনগুলো বেশ ভালোই এবং ট্রেনগুলো বেশ চওড়া। আবার এক কামরা থেকে অন্য কামরায় আপনি মুভ করতে পারবেন অবশ্যই এখানে। আমরা এখন বসিরহাট থেকে ট্রেনে চড়ে এখন যাচ্ছি হৃদয়পুরে। হৃদয়পুর থেকে আমরা হয়তো সন্ধ্যার দিকে আমাদের বাস হবে। সন্ধ্যার দিকে বাসে উঠে আমরা যাব শিলিগুড়ি। আমরা বারাসাতে চলে আসছি সেই দুপুর 2টার দিকে। সো 2টার দিকে আসার পর আমরা নাইম ভাইয়ের ফ্রেন্ডের বাসায় গেলাম। বাসায় যে ফ্রেশ হয়ে লাঞ্চ করে সেরকম একটা ঘুম দিয়েছি। ঘুম দেওয়ার পর এই যে এখন আমরা চলে আসছি সন্ধ্যার দিকে যশোর রোডে। তাই বলে আপনি মনে করেন না যে যশোর আবার চলে আসছি কীভাবে। তো এটা হচ্ছে আপনার ওয়েস্ট বেঙ্গলের একটা রোডের নাম যশোর রোড। আপনি চাইলে কলকাতা থেকে ডিরেক্ট আপনি এই রোডেই যশোর চলে যেতে পারবেন। সো এটা মূলত এই যশোর রোডে ওয়েট করতেছি আমাদের গ্রিন লাইন পরিবহনের জন্য। আমরা কলকাতা থেকে মানে বারাসাত থেকে আমরা শিলিগুড়ি পর্যন্ত যাব আমাদের গ্রিন লাইন পরিবহনে। দেশে এবং দেশের বাইরে এসেও আমরা দেশীয় পরিবহনে চড়ে আমরা শিলিগুড়ি যাব। ব্যাপারটা আসলেই ভালো লাগতেছে। এই তো আমাদের বাস, আর বাসের ভিতরের ইন্টেরিয়রটা বেশ সুন্দর এবং অনেক গোছানো মনে হচ্ছে আমার কাছে। আর সিটগুলো আমাদের দেশে যে স্লিপিং কোচ আছে সেই স্লিপিং কোচের তুলনায় আমার কাছে একটু চওড়া মনে হচ্ছে। আসলে ব্যাপারটা কেমন হবে ফেস টু ফেস বা সামনাসামনি কম্পেয়ার করলে হয়তো ব্যাপারটা বোঝা যাবে। তো আমরা এই বাসে যাই শিলিগুড়ি। দেন শিলিগুড়ি প্রায় কত কিলোমিটার, প্রায় 600 কিলোমিটার মতো হবে। তো 600 কিলোমিটার একটা জার্নি, বিশাল একটা জার্নি করার পর আমরা বুঝতে পারবো আসলে এই জার্নিটা কেমন ছিল। আমরা এখন আছি গ্রিন লাইনের ডাবল ডেকারের স্লিপিং কোচ বাসে। আর আমাদের সিটের লোয়ার ডেকের 21 এবং 22 নম্বর সিট। আর এখন আমরা যাচ্ছি শিলিগুড়ির দিকে। তো আমাদের দেশের ঢাকা টু কক্সবাজার রুটের যেই ডাবল ডেকার স্লিপিং কোচ বাস আছে, সেই বাসের তুলনায় এটার সিটগুলো একটু হোয়াইট মনে হচ্ছে আমার কাছে, এবং আমার কাছে মনে হচ্ছে যে অনেক বেশি রিল্যাক্সিং হবে। ভাই কেমন লাগতেছে বাস জার্নি বলেন? আরে এখানে বলেন না, সেখানে বলে। আরে বলে যাই হোক,
আমার টুরমেট নাইম ভাই সবসময় ফোন নিয়ে ব্যস্ত। তার ফোনে চার্জ শেষ, সে পিছনে চার্জে লাগাইছে আবারও ফোন গুতানো শুরু করে দিয়েছে। নাইম ভাই আমাকে যখন দিবে মানে স্টপেজ দিবে দয়া করে ডেকে দিয়ে, নইলে কিন্তু শেষ। এখন বাজে সকাল 6:30 আর আমরা এখন শিলিগুড়িতে বিশাল এখন বাজে সকাল 7টার মতো, আর আমরা শিলিগুড়ি এসে পৌঁছাইছি 6টার সময়। তো আসার পরে আমরা এই যে হোটেল খুঁজতেছিলাম, হোটেল খুঁজে পাওয়া যাচ্ছিল না, বা শেষমেশ একটা থাকার মতো অ্যাটলিস্ট আজকে রাত পার করার মতো একটা হোটেল পেয়েছি। তো এই যে কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত প্রায় 600 কিলোমিটারের রাস্তা, আমার লাইফের সবচেয়ে বড় বাজার নিয়েছিল এটা। আর এখন আমাদের কার্যক্রম হচ্ছে আমরা এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে এসএনটিতে যাব, এসএনটিতে যে গ্যাংটকের জন্য পারমিশন নেব, পারমিশন নিয়ে দেন তারপর আমরা বাইক রেন্ট করব। তো আপাতত এই ব্লগটা আমরা এখানেই শেষ করতেছি। ফ্রেশ হয়ে একটু রিল্যাক্সে রেস্ট করি, দেন আবার হয়তো 10টার দিকে আমরা বেরোবো রুম থেকে। তো ভালো থাকবেন সবাই।